গাজর ক্যাপসিকাম ভেজে নিচ্ছি। আর এই যে দেরাদুন রাইস হয়ে গেছে, এটা ফ্রাই করবো ডিম দিয়ে, ডিম বয়েল করে নিচ্ছি কতগুলো। আর আমার বর হচ্ছে শাক খাবে বলছে, বাইরে যাওয়ার আগে শাক চাইতে। আর এই যে দেখো শাক হচ্ছে, এইটা ঘরে খাবো। ডাল হয়ে গেছে, এই ভাজাটা ভেজে নিলাম। ঘরে যা সবজি রয়েছে যে এত আওয়াজে শুনতে পারবে না। এইখানে দেখো এই যে ফলগুলো সব ধুয়ে রেখেছি, এগুলো নিয়ে যাব। আঙ্গুর, আপেল এগুলো সব ধোয়া রয়েছে। এখানে লিচু আছে, ঠিক আছে। এখানে পরিষ্কার করা বাকি রয়েছে, সব পরিষ্কার করা বাকি রয়েছে। এদিকে চলো দেখাচ্ছি, এখানে ফেলবো। আর এই যে সব লাগেজ পুরো, এইটা একটা কমপ্লিট হয়েছে। এইটা পুরো চেন লেগে গেছে। এইটা তো মিঠির লাগেজ, বন্ধ বাকি আছে। না সরি, এইটা নেব না, ওইটা মিঠির। আর এইটা আমাদের হয়ে গেছে। আর এই টুকটাক কিছু খাবার দাবার এই যে টেবিলে রয়েছে, এগুলোর একটা ব্যাগ হবে। জলদিতে আছি। আর এটা একটা পরোটা বানিয়ে নিচ্ছি। এটা যেন তো খুব ভালো থাকে, মানে ট্রেন যাত্রার জন্যই পরোটাটা খুব ভালো। দই দিয়েছি, বেসন দিয়েছি, আটা দিয়েছি, 1 চামচ ঘি, 1 চামচ সাদা তেল, জোয়ান আছে, কাসুরি মেথি আছে, লাল লঙ্কার গুঁড়ো আছে, হোমমেড ধনে জিরের গুঁড়ো রয়েছে। আর একটু তো নুন তো লাগবেই, নুন। আর এই দেখো এর মধ্যে কিন্তু আমি বেসন দিচ্ছি। বেসন আর আটার পরিমাণটা সমপরিমাণ থাকবে। আর দই দিয়েছি এতটা। এটা তুমি এসিতে গেলে তো কোনো ব্যাপারই না। আর যদি জেনারেল কম্পার্টমেন্টে যাও তাও এই পরোটাটা খুব ভালো থাকে, একদম কিচ্ছু হবে না। তো সুতরাং এই পরোটাটাও বানিয়ে নেবো। ওইদিকে রাইসটা বানিয়ে নিচ্ছি, ফ্রাইড রাইসটা বানিয়ে নিচ্ছি। আর এই পরোটাটা বানাবো। আর ডিম বয়েল তো করে নিচ্ছি। আর চিকেন সসেস ওইটা হবে আর কি। ওইটাও খুবই ভালো থাকে, এই গরমের মধ্যেও তোমার ভালো থাকবে। তো আর এই পরোটাটা তো জাস্ট ওয়াও। আমি রেসিপিটা একদিন শেয়ার করবো তোমাদের সাথে। আর ঠিক এইভাবে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। তো এটা ঘি দিয়েও ভাজতে পারো, তো আমি ঘি দিইনি, আমি সাদা তেল দিয়েই ভাজছি এটা। হ্যাঁ, সাদা তেল দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো এইটা তোমার হবে কি বলো তো, মানে 3 দিনও বেশ ভালো থাকে, জিনিসটা ভালো থাকে। তুমি যদি এসিতে যাও তো খুবই ভালো থাকবে, আর যদি স্লিপারও যাও তাও বেশ পরোটাটা বেশ ভালো থাকে। আর জাস্ট খেতে জাস্ট ওয়াও। হ্যাঁ, তো এটাও বানিয়ে নিলাম। কতগুলো ডিম বয়েল হয়ে গেছে, এখন হচ্ছে শুধু গোছগাছ করতে হবে। জলদি জলদি করে সব গোছগাছগুলো করতে হবে, এটা করে নিচ্ছি। সুতরাং এই যে আমরা বেরিয়ে গেছি। আর হাওড়া যাব হচ্ছে ফুলে ধরে। হ্যাঁ, ফুল ধরবো এখান থেকে। এই যে অবশেষে হুলে চাপলাম, ঠিক আছে। তো এখান থেকে যাব হচ্ছে মানে হাওড়া নামবো। হাওড়া থেকে শালিমার থেকে আমাদের ট্রেন আছে। তো সুতরাং এখনও ট্রেনে 2 দিন জার্নি রয়েছে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এটা হচ্ছে পানাগড়, আমার মনে হয় পানাগড়ই ছাড়ছে। তবে হুল খুব ভালো যায়, আমি আগে অনেকবার গেছি হুলে। হ্যাঁ, প্রচণ্ড ভিড় আর গরম প্রচণ্ড। হ্যাঁ, পানাগড়ই। এই দেখো পানাগড় যাচ্ছে, ক্রস করছে, পানাগড় ক্রস করছে, ঠিক আছে। তো ট্রেন তো মানে গতকাল লেট করেছিল, আজকে তো একটু ঠিক রাইট টাইমেই যাচ্ছে। হ্যাঁ, গুড আফটারনুন বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল চলো ফানি। আমি মৌসুমি। এখন মানে প্রতিদিন তো সকাল বলি, আজকে আর সকাল বলবো না, আজকে বলবো একটা দুপুর, গরম দুপুর তোমাদের সাথে নিয়ে চলা। প্লিজ কিছুক্ষণ আমার সাথে দেখো, মানে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করবো। জানি না আমি ঠিকঠাক করে দিতে পারবো কি না। হ্যাঁ, ঘর থেকে তো দিচ্ছিলাম, তবে বাইরে তো নেটের প্রবলেম, এমনিতে আমার জিও। তো এখন আমরা ভুলে চেপেছি একটু রাত্রে, তোমার 11টার সময় ট্রেন হচ্ছে ইয়ে থেকে, শালিমার থেকে। তো যথারীতি অনেকক্ষণ টাইমই আমরা পাবো, আগেই বেরিয়ে যাওয়াটা ভালো। পানাগড় ক্রস করলেও ফুল বেশিক্ষণ থাকে, বেশিক্ষণ স্টপেজ নেই। দুর্গাপুরে তো মনে হয় না, জোর মনে হয় 2 মিনিট কি 3 মিনিটও মনে হয় না দাঁড়িয়েছিল। তো যাই হোক, রিজার্ভেশন D2, হ্যাঁ D2 ছিল, মানে ঝট করে উঠেও গেছি, অসুবিধা কিছু হয়নি। তো সব মানে ঘর থেকে মিঠি, এই যে দেখে নাও মিঠি গাড়িও ছুটছে। আর যেহেতু আমি তো জানলার ধারেই বসে আছি, রিজার্ভেশন করাই ছিল। তো মিঠি বললো তুমি বসো, কেননা তুমি ভিডিও করবে। আর চিরকালই মানে সেই ছোটোর থেকে আজও পর্যন্ত জানলার ধারটা আমার কিন্তু খুবই প্রিয়। সেই ছোটোবেলায় যেমন জানলার ধারটা নেওয়ার জন্য মানে আর কি মন, জানলার ধারে না বসতে পারলে মন খারাপ হয়ে যেত, সেই জানলার ধারে বসেছি। কিছু কিছু আমার এত ভালো লাগে না, যে সবুজ সবুজে চারিধারে গাছপালা, মাঠ ভর্তি একদম সবুজ।
ব্যান্ডেল ক্রস করে গেছি, এখন এই হাওড়া স্টেশন ঢুকবে তার আগে তো একটু গাড়ি স্লো হয়ে গেছে, মানে দেখো 5:52 বাজে, মানে ওই 6:05 মধ্যে মানে হাওড়া ঢুকে যাবে। এখানে মা তারার ফটোটা রয়েছে, আমার খুব ভালো লাগলো, এই জন্য আমি একটু ভিডিও করে নিলাম। আর সবথেকে বেশি ভালো লাগলো এই দেখো রেল লাইনের ধারে সেই বাসের কঞ্চি দিয়ে এত সুন্দর গার্ডেনটা করেছে, বলে না ইচ্ছে থাকলে ঠিক উপায় হয়। অনেকে বলে আমার বাগান নেই, কোথায় করব, গাছ লাগাবো, দেখো একদম রেল লাইনের ধারে, আর প্রতিটি গাছ তরতাজা, দেখে মনে হচ্ছে যারা গার্ডেন লাভার্স তারা ঠিক বুঝতে পারবে গাছ দেখে যে কীভাবে গাছের পরিচর্যা এরা করে। এক একটা গাছে এত সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে, হ্যাঁ, এত অপূর্ব লাগলো দেখে। তো সুতরাং ইচ্ছে থাকলে উপায় হয়, হ্যাঁ, সেটাই আর কি, যা দেখছি আর কি। আমার তো খুবই ভালো লাগলো, একটু ক্যামেরা বন্দি করে নিলাম। মানে যে কটা গাছ আছে ফুলে মানে একদম ভরে রয়েছে, আর গাছগুলো এত সুন্দর হয়েছে না, এত সুন্দর, একদম সবুজ সবুজ হয়ে রয়েছে। তো ব্যান্ডেল তো ক্রস করে গেছি, 6:10 মধ্যেই একদম হাওড়া যাবে আর কি। তো 6:10 মধ্যেই এই যে হাওড়া ঢুকছে, কেননা ওটা হাওড়া ঢুকার একটু আগে গাড়িটা দাঁড় করিয়ে দিয়েছিল। আমাদের ট্রেন হচ্ছে রাত্রে 10:30টার পর, ঠিক আছে, 10:30টার পর। কিন্তু কী করবো, আমরা তাড়াতাড়ি চলে আসলাম, বলা যায় না ট্রেনের তো হ্যাঁ, তারপরে ভুল যদি না ধরি তারপর আবার সেই রাতের ট্রেনগুলো, তাড়াতাড়ি চলে আসাই ভালো, বলো। দূরপাল্লার ট্রেন বাই চান্স একটু দেখলে দেখেছো মুখ চোখের অবস্থা এখন হয়েছে, পুরো নোংরা। এই নীল পলিশটা পরলাম রাতে, আমি ভাবছিলাম যে এইটাই যদি সব জায়গায় সব মানে হাতের ফিঙ্কিটা ভালো, তো হলুদটা পরলাম, তো এই হলুদটাই পরলাম হলুদটা। এই হাওড়া ঢুকছে, হাওড়া ঢুকতে একটু লেট করছে, কিন্তু ফুল বেশ ভালো, একদম সুন্দর এসছে ফুলটা। কিন্তু রাত্রে সেই 11টায় ট্রেন, আমাদের এতক্ষণ বসে থাকতে হবে, কী করবো আর। এখন 2 দিন ট্রেনে বসে থাকো, বাবা রে, সত্যি আমার বাইরে যাওয়া তো নয়, এখন আবার 2 দিন ধরে ট্রেন বসে থাকে। এই যে হাওড়া পুরো 6:10 মধ্যে হাওড়া ঢুকে গেছে, কিন্তু ওঠার সময়তে একটু যা গরম লাগছিল, যেহেতু একটা তাড়াতাড়ি সকাল থেকে একটা কি আর কাজে পুরো তো রীতিমতন স্পিডে দৌড়াচ্ছি, তো সেই সময় একটু গরম লাগছিলো, তারপরে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা। আর এই যে হাওড়া স্টেশনটা যে লাইটটা মানে এত অপূর্ব লাগলো না। আমি কি হয় সকালের দিকে যখনই আসি, কিংবা আমি কলকাতা যখন আমি মানে ফ্ল্যাটে যাই, তখন কি হয় সকালের দিকে ঢুকি, রাতে তো এইদিকে আসা হয় না যে এইরকম লাইটের এটা দেখবো আর কি। আমি এমনি ফটো দেখে মানে ভিডিও দেখেছিলাম, কিন্তু নিজের চোখে এই প্রথম দেখলাম, কি অপূর্ব না, আমি না বলে বোঝাতে পারবো না, যারাই দেখেছো তারা জানো। আমার না মনে হচ্ছে যে কিনা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখি, তো এত অপূর্ব লাগলো। আর লাইটিংটা পুরো চেঞ্জ হচ্ছে, পুরো 7টা রঙে পুরো চেঞ্জ হচ্ছে, হ্যাঁ, কেননা আমি মানে এত ভালো লাগলো। তো এইখান থেকে আমরা তো আবার শালিমার স্টেশন যাবো, তো সুতরাং দাঁড়িয়ে রয়েছে এখানে। এখান থেকে শালিমার মাত্র 5 কিলোমিটার, তাতে 400 টাকা না 500 টাকা নিচ্ছে গাড়িতে, মাত্র 5 কিলোমিটার। এখান থেকে নিচ্ছি, এখনো অনেকক্ষণ বসতে হবে, 11টা। তো কত কোথায়, ওই তো যাচ্ছে, কোন জায়গায় কোথায়, যাও। তো গাড়ি রওনা দিল। এখানে অবশ্য 20-25 মিনিট মতন দাঁড়িয়েছিলাম, আমি একটু চা খেলাম, তারপরে ওরা আরও দুজন মানে উঠলো আর কি, 2টো প্যাসেঞ্জার উঠলো শালিমার যাবে। তো শালিমার আমার এই ফার্স্ট, কলকাতা থেকে আরও 2-3 জায়গায় ঘুরতে গেছিলাম, আমি চেপেছিলাম কলকাতা থেকে স্টেশন থেকে, কিন্তু শালিমার স্টেশন এই প্রথম দেখছি। আর এইখানে যা হাওয়া, গঙ্গার হাওয়া, দেখো পাতাগুলো দেখেই বুঝতে পারবে, অপূর্ব মনে হচ্ছে যে নেমে যায়। আর এই গঙ্গার আরতিটা জাস্ট ওয়াও, ভাষায় প্রকাশ করা যাবে না। তো অবশ্যই সেই শালিমার স্টেশনে এসে পৌঁছালাম। তো পেয়েছে তো প্রচণ্ড খিদে, যাই গিয়েই ঘর থেকে যে খাবার বানিয়ে নিয়ে এসেছিলাম ওইগুলো খেয়ে নেবো। এখনই চোখ মুখের অবস্থা একদম শোচনীয়। অবশ্য এখন অনেকটাই টাইম বসে থাকতে হবে। বেসন আটা দিয়ে যে রুটিটা পরোটা বানিয়ে নিয়ে এসেছি না, ওটা থাকে, তোমাদের রেসিপিটা শেয়ার করবো একদিন, তাড়াতাড়ি করে দেখিয়েছি তো ওইটাও থাকে। আর বাদ বাকি তো ফ্রুট নিয়ে নিয়েছি, অনেক ফ্রুট নেওয়া হয়েছে, আঙুর, লিচু, আপেল, শসা, তারপরে শুকনো ড্রাই ফ্রুট প্রচুর নেওয়া হয়েছে। তো
তো মনে হচ্ছে না ওগুলো খেয়ে শেষ করতে পারবে। আমি তো পাপাকে বলছি, তারপর তুমি যা নিয়ে যাচ্ছি না, আবার মনে হয় আমাদের ব্যাগ করে নিয়ে আসতে হবে এখান থেকে। এত ব্যাগ বোঝাই করেছি সব ড্রাই ফ্রুটসে। হ্যাঁ, ড্রাই ফ্রুটসটা বেশি নিয়েছি। তো এখন পেয়েছে খিদে, তাড়াহুড়ো করেছি কি মানে একটু কোনো মতে খেয়েছি, তারপরে প্রচণ্ড পেয়েছি খিদে, এখন মানে আর কি খাবো। ঠিক আছে, এখন যাই ভেতরে, স্টেশনের ভেতরে যাই। তো 11টার সময় মনে হয় ট্রেন। তো যাই হোক, তাড়াতাড়ি ভুলে চলে এলাম, পরে আর রিস্ক নিলাম না যে দেরি করে আবার আসবো। এই যে এখানে এসেই শালিমারে এসেই হাত টাত ভালো করে ধুয়ে এলাম, ধুয়ে এসে আগেই আমরা খাবারটা বার করলাম, কেননা এটা আর রাখবো না, এই রাইসটা আর রাখবো না। আর 3টে ডিম সেদ্ধ, মেয়ে আবার ডিম সেদ্ধ খায় না, এই চিকেন সসেস যে বানিয়ে নিয়ে এসেছি এগুলো বেশি ভালো খায় আর কি। তো আমরা একটা ডিম নিলাম, সত্যি খিদে পেয়েছে, মানে এত খিদে পেয়েছে। আর মেয়েটারও প্রচণ্ড, একদম সামান্য একটু ভাত খেয়ে এসছে, আর ওই জন্য ওর খিদে পেয়েছে, ওকে দিলাম। ও এই চিকেনের এটা ভালো খাচ্ছে, আমরাও একটুখানি খেয়েছি, তবে এটা থেকে যাবে। চিকেন সসেসগুলো রেখে দেবো অনেকটাই। হ্যাঁ, আর চলো তোমাদের একটুখানি শালিমার স্টেশনটাও একটু এদিক ওদিক করি, কত আর বসবো, এখন তো 2 দিন টানা ট্রেনেই বসে থাকতে হবে। হ্যাঁ, মানে বাইরে বেরোলে কিন্তু খাবার চিন্তাটা একটা বড় চিন্তা, মানে যে কি খাওয়া যায়। দেখো গরমকাল, শীতকালে হলে তবুও সকালের এটাও বানিয়ে নেওয়া যেত, তবু তো এখন তো ট্রেন থেকে অর্ডার দিলেই বিভিন্ন স্টেশনে, বড় বড় স্টেশনে দিয়ে যায়, তার সেই ব্যবস্থাও আমরা সেরকমই আমরা বলি আর কি। যেহেতু গরমে আর রিস্ক নিলাম না, যতই এসিতে যাও মানে ওই খাবারটা না নিয়ে যাওয়াই ভালো গরমে বেশি করে। তো ফলটা অনেকটাই নিয়ে নিয়েছি, ফল অনেক নিয়েছি। আর হাওয়া বাইরেটা, আমি তো সেই কী করবো, কতক্ষণ আমাদের 3 ঘন্টা বসতে হবে। দেখছি যে এখানে মানে ট্রেন একদম 11টায় দেবে, ট্রেন 11টায় দেবে। আর এই জায়গাটায় শালিমারটা দেখলাম বিশেষ করে, মানে ওই দিকে কী বলো তো, লেবাররা প্রচুর যায়, মানে গোয়াতে না, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে প্রচুর লেবার যায়, মানে প্রচুর প্রচুর লেবার আর কি। তো যাই হোক, একটু বাইরে টাইরে বেরোচ্ছি, 3 ঘন্টা তো অলরেডি এখানে বসেই থাকতে হবে, আর কি করা যায়। আর এখন 9:30 বাজে, প্রায় 10টা বাজে। 11টার সময় ট্রেন আছে, 11টায় আসবে, কেন আমরা তাড়াতাড়ি বেরিয়ে এসেছি গো। ট্রেন তো কখন কি লেট করে তার ঠিক নেই, এই জন্য তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। বাইরেটা হাওয়া, ভেতরটা না গরম হয়েছে, বাইরেটা খুব ভালোই হাওয়া দিচ্ছে। আমি তো কিছু কিছু জায়গায় পরে ভয়েস দিলাম, কেন আমি ট্রেনটায় দেখলাম পুরো লেবার ভর্তি। আমি 2-1জনের সাথে কথাও বলেছি, যে তারা সব ওই গোয়ার আশেপাশে, গোয়ার 3টে স্টপেজ আগে, ভাস্কোদাগামার 3টে স্টপেজ আগে, কেউ সোনার দোকানে কাজ করে, কেউ হোটেলে, কেউ বিভিন্ন জায়গায়। ছেলেরা বলে এদিকে কি করব, আমাদের ওদিকে চলে গেছি, আমরা দুজনে মিলে জব করি, হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলেই করছি জব, মানে এইসব জায়গায় কাজ টাজ করে আর কি। মানে প্রচুর অল্প বয়সী, এই যে দেখো, এই যে অল্প বয়সী ছেলেগুলো একদম ট্রেন ভর্তি ভরা। আর এই দেখো দিয়েছে ভাস্কোদাগামা, ট্রেনটা পাক্কা তোমার 11টা, ভাস্কোদাগামা পাক্কা আর কি 11টার সময় ছাড়বে। এখনও প্ল্যাটফর্মে এখনও কিন্তু ট্রেনটা দেয়নি, 10:30 কিন্তু বেজে গেছে, এখনও দেয়নি। তো অবশেষে ট্রেন ছেড়েও দিয়েছে, যেহেতু এসি কম্পার্টমেন্ট থেকে কিন্তু ভিডিও করাই যায় না, মানে ওইখান থেকে একদম আবছা আসে। তো আমার বরকে বলেছি তুমি একটু ওইদিকে গিয়ে, বাইরে থেকে গিয়ে আমাকে মানে ভিডিওটা করে দেবে। তো ও যথারীতি ওইদিকে ধরো সেই দিনকে ওদের অনেক মানে বন্ধুবান্ধব অনেকেই সেই মানে ইয়েতে ভাস্কোদাগামা মানে গোয়াতে গেছিলো। তো ওদিক থেকে ও কিছু কিছু ভিডিও ক্লিপিং করেছে, আমিও জানলা দিয়ে মানে দরজা থেকে কিছু কিছু ভিডিও ক্লিপিং করেছি। তো আন্ধ্রাতে প্রচুর গরম। আর উড়িষ্যাটা পার করেছি, ঠিক আছে, উড়িষ্যার তো মহানদী একটা পার করে এসেছি, তারপরে আন্ধ্রাতে হচ্ছে গোদাবরী নদী, তারপরে আর আন্ধ্রাতে হচ্ছে সাংঘাতিক। বেরিয়ে যখন এদিকে আসছিলাম না, মনে হচ্ছে আগুনের গোলা আসছে। হ্যাঁ, বিশাল বড় নদী হচ্ছে আন্ধ্রাতে। আর এত ভালো, দেখো কতক্ষণ ধরে আন্ধ্রার গোদাবরী নদী পার করছি আর কি। তারপরে হলো উড়িষ্যা,
অন্ধ্রপ্রদেশ হচ্ছে, তারপরে হচ্ছে কর্ণাটকাতে যখন ঢুকলাম, কর্ণাটকাতেও বেশ আর কি ঠান্ডা, কর্ণাটকাতে ভালো ঠান্ডা। এই দেখো কর্ণাটকার মাটিগুলো না লাল লাল, একদম পুরো মাটিগুলো লাল। আর কিছু কিছু মাটি এত, ওদের কি হয়, আমাদের যেমন ছোট ছোট জমিন টাইপের, ওদের ওখানে দেখছি বিশাল বড় বড় জমিনগুলো আর পুরো লাল মাটি, একদম লাল। এগুলো হচ্ছে কর্ণাটকার হচ্ছে বাড়িগুলো কি দেখলাম একটু একদমই আলাদা। দেখো বাইরের থেকে সব সিঁড়িগুলো সব বাইরে থেকে, একদম বাইরে থেকে উঠেছে। আর আমাদের তো ধরো এই মানে ইয়ে থেকে ট্রেন থেকে বুক করেছিল খাবারের, তো এইখানে মানে এক জায়গায় খাবার নিয়েছে আর বাদ বাকি ট্রেন থেকে কেনা হয়েছে, আর সাথে তো খাবার যা ছিলই আর কি। তবে কর্ণাটকাতে বেশ ঠান্ডা ওয়েদার। অন্ধ্রপ্রদেশে যে গরম একদিন পেয়েছি, মানে গরমের তাপটা ছিল, আর ইয়েতে বেশ ভালো ওয়েদারটা, বেশ সুন্দর আর কি। কর্ণাটকের ওয়েদার দারুণ। এই যে দেখো কর্ণাটকা পার করছি, আর আখের চাষ এখানে দেখলাম প্রচুর আখের চাষ করেছে, আর মাটিগুলো সব খুঁড়ে রেখেছে, পুরো লাল মাটি আর পুরো আখের চাষ এখন লাল মাটি মানে এখানে। আর অন্ধ্রপ্রদেশেতে হচ্ছে তুলোর চাষ, এখন সব মাটি খুঁড়ে রেখেছে। আমার মনে হয় বর্ষার আগে সব ওই তুলোর চাষ করবে। অন্ধ্রপ্রদেশ মানে তুলো প্রোডাকশান বেশি আমাদের আর কি। এই সব পার করে করে অবশেষে মানে হচ্ছে এই যে গভীর জঙ্গল সব পার হচ্ছে, অবশেষে হচ্ছে ভাস্কোদাগামা। অবশেষে ভাস্কোদাগামা। আর ওইখানে কি বলতো, জঙ্গল পুরো, মানে আমাদের এদিককারের বাইরের বন মানে জঙ্গলটা একটু আলাদা, আবার ওদিককারে দেখলাম আলাদা, একদম গভীর, যাকে জঙ্গল বলে, একদম গভীর জঙ্গল। তো ধীরে ধীরে তারপরে দেখো এইরকম ট্যানেল, বাবা আমি তো বলি ছেলেগুলোর বটে দম রয়েছে, অল্প বয়সী সব যে ছেলেগুলো, সে কি চিৎকার। আর আমার বর তো মোবাইল নিয়ে বসেই রয়েছে, মানে ট্রেনের দরজার কাছে দাঁড়িয়েছে প্রায় 1-1.5 ঘন্টা, যে দুধসাগরটা রেকর্ডিং করবে, দুধসাগরটা ক্রস করবে। আর এইরকম ট্যানেলের ভিতরটা, ট্যানেল না পুরো অন্ধকার হয়ে যায়। আর ছেলেগুলোর আমি বলি বাবা এদের এখনও জোশ আছে, 2 দিন ট্রেনে থেকেও এত চিৎকার, কি শুনতে পাচ্ছ চিৎকারের আওয়াজ। এইরকম 19টা ট্যানেল পার করেছে আর কি, গোয়া যাওয়ার সময় 19টা মোট ট্যানেল এরকম পার হয়েছে। ভেতরটা পুরো অন্ধকার, কোনোটা একটু ছোট, কোনোটা কিন্তু এটাতে তবুও একটু লাইট দেখা যাচ্ছে, কাজ হচ্ছিল। আর আমিও তেমন দরজার থেকে মোবাইলটা একটু বার করে সাহস দেখিয়ে আমিও করে নিলাম। বর বলছে যেও না, মোবাইলটা দাও আমার কাছে, আমি করে দেবো। আমি বলি না, আমি নিজেই করব। তোমার কাছ থেকে আবার সেই ভিডিও নেওয়া, কবে দেবে না দেবে, আমি নিজেই এখানে দাঁড়িয়ে একটু করে নিয়েছি। একটু কেন ভালোই করেছি, লাস্টের দিকে যখন গোয়া ঢুকছে তখন আমি ভালো করেছি, যা মানে একদম দরজা থেকে করেছি। তো এইবারে হবে দুধসাগরের জন্য বর দরজার কাছে 2 ঘন্টা, কেন বর কেন সব ফোন নিয়ে গেটের কাছে দাঁড়িয়ে রয়েছে, দরজার কাছে দাঁড়িয়ে রয়েছে, দুধসাগরটা এ করবে আর বলে আর কি। তো এইবারে আসবে দুধসাগর। হ্যাঁ দাদা পুরো ট্যানেলে ঢুকছে। এই যে অবশেষে দুধসাগর এই যে ক্রস হচ্ছে। আমার বর 2 ঘন্টা ধরে গেটের কাছে দাঁড়িয়ে আছে মোবাইলটা নিয়ে, এই যে রেকর্ডিং করবে বলে। আমি কিন্তু করতে পারিনি, আমি কি করে যাব দরজার কাছে। দরজায় অসংখ্য ছেলেরা মোবাইল নিয়ে সব মোবাইল সেট করে দাঁড়িয়ে রয়েছে। এইটা দেখো কি অপূর্ব জানো তো দেখতে। আমি জাস্ট দেখেছি জানলা দিয়ে, জলের এটা আসছে, রেকর্ডিংটা ওই করে নিয়ে এসছে। আর হচ্ছে এটা না বর্ষাকালে বলে, মানে অনেকটা ধরো ট্রেনের রুট রয়েছে, কিছু কিছু ট্রেনে বলে বর্ষাকালে জলের ছিটাটা আসে, আর পুরো জলটা হচ্ছে একদম ধবধবে সাদা। এখন তো এই গরমের মধ্যে জলটা শুকিয়ে গেছে, কিন্তু বর্ষায় বলে দেখার মতন ওটা দুধসাগরটা। তো অবশেষে এই যে গোয়া ঢুকি পুরো পাহাড় কেটে কেটে মানে ঘোরাচ্ছে, মনে হচ্ছে যে পাহাড়ে আমরা মানে উঁচু নিচু, ট্রেনটা যে যাচ্ছে না পুরো বোঝা যাচ্ছে যে উঁচু নিচু দিয়ে যাচ্ছে। ম্যাক্সিমাম পাহাড়ে উঠে যেমন নিচু থেকে ওপরে যায়, ঠিক সেইভাবেই একটা ফিল আসছে যে নিচু থেকে কিছু ওপরে উঠছে আর কি গাড়িটা।
মানে পুরো কাত বোঝাই যাচ্ছে। তো এইটা ঘুরতে পুরো 2 ঘন্টা মতন লাগলো। ছোট ছোট অনেক স্টেশন আসলো, অনেক প্যাসেঞ্জার দেখছি, বাঙালি ছেলে তো প্রচুর যায় ওদিকে, কর্মসূত্রে প্রচুর যায় সবাই। এই মানে আগের স্টপেজে সব নামা শুরু করে দিয়েছে। আগের যে কিছু স্টেশন আছে সেইখানে গাড়িটা একটু দাঁড়িয়ে গেছিলো, হ্যাঁ। আর এইখানে দেখো পুরো গাড়িটা আস্তে আস্তে মানে প্রায় 1.5 ঘন্টা, ভাস্কোডাগামা ঢোকার 1.5 ঘন্টা আগে থেকে গাড়িটা পুরো স্লো হয়ে চাংভাল স্টেশন এটা, মানে আর তবুও ঢুকে আর 1 ঘন্টা, আধ 40 মিনিট মতন চাংভাল পুরো দাঁড়িয়ে রেখেছে। প্যাসেঞ্জার সব ছেলেরা নেমে গেছে, আমার বড় নেমে এই গ্রিলের ওই দিকে যাচ্ছে ও মোবাইল নিয়ে ফটো তুলতে। মানে আমার বর আরও এক ওস্তাদ, আমি যে দরজার কাছ থেকে ডেকে যাচ্ছি এদিকে এসো, এইটা টপকেও ওদিকে গেছে মানে ভিডিও করতে। সবাই এই গ্রিলের এদিক থেকে করছে, আর ও কী করছে ওই গ্রিলটার দেখো এই যে সাইডে যে ভাগ রয়েছে এই দিক দিয়ে এই গাছটার গোড়ায় গিয়ে সব ভিডিও করছে। ও জাস্ট অপূর্ব, মানে সত্যি মানে একটা স্বপ্ন, গোয়াতে যাওয়া না একটা স্বপ্ন। এই যে গোয়ার যে এই যে সমুদ্রগুলো পার হয় না, এই যে সেই ছোটোবেলায় দেখা নারকেল গাছ জলের ভেতরে টানা হয়ে সব দাঁড়িয়ে রয়েছে, মানে ঝুঁকে ঝুঁকে রয়েছে, এইখানটা অনেকক্ষণ ধরে ট্রেনটা দাঁড়িয়েছে। দেখো কি সুন্দর সারি সারি নারকেল গাছ, কত ফটো কত ক্যামেরা করবো আর কি ভিডিও করব। এখন সারি সারি মানে ভাস্কোডাগামা মানে পৌঁছানোর 1 ঘন্টা 1.5 ঘন্টা আগের থেকে এত অপূর্ব তোমার সিনারি, মানে আমার তো এখনই আমার মোবাইলে মানে ভরে ভরে আমি শুধু সিনারিই তুলে গেছি। আর এই যে অবশেষে ট্রেনটি ঢুকছেন আর কি, ট্রেনটি ঢুকছেন অবশেষে ঢুকছেন। তো একদম তোমার ওই 5:30 থেকে 20-র মধ্যে এরকম, 5:10 থেকে 20-র মধ্যে আর কি গোয়া ঢুকে গেছি আর কি, 5:10 থেকে 20-র মধ্যে। তো বেশ ভালো পৌঁছেছি। তো এখন আমরা স্টেশনের পাশেই একটা হোটেল বুক করা আছে, ওইখানে উঠবো। আগামীকাল কোম্পানির বাসে করে আমরা যাব 5 স্টার রিসর্টে যাব। হ্যাঁ, এই যে দেখো ঘড়ি টাইম ঠিক 7:26, ঠিক ওই 5:30 বাজেনি। সুতরাং চলে এসেছি স্টেশনের সামনে, নেমেই সবাই একটা করে সেলফি নেওয়া শুরু করেছে। আর এই যে দেখো পর্তুগিজরা এই ঘরগুলো বানিয়েছে, পর্তুগিজদের বানানো প্রচুর ঘর আমি আজ থেকে গোয়াতে দেখেছি, প্রচুর। সেই ওরা যখন বানিয়েছে, এখন নতুন করে আবার রং টংগুলো করছে। মিঠি একটু এদিকে আয় না, তুমি দেখো বাচ্চা আয় না। অবশ্য আমিও কম যাই না, আমিও 2-4টে সেলফি তুলে নিয়েছি। মেয়ে তো একদম তুলতে চায় না, তুলবে কী করে বলো, এনার্জি কি আর থাকে? 2 দিন ট্রেন জার্নি, আবার 2 দিন কেন প্রায় 3 দিন কাছাকাছি। দুর্গাপুর থেকে বেরিয়েছি, মানে যেদিনকে এসেছি সেদিনকেও তো সকাল থেকেই যুদ্ধ, হ্যাঁ 4টার সময় ঘর থেকে বেরিয়েছি। তো সুতরাং আর কি আর এনার্জি থাকে, তবুও আমি 4-5টা ঘুরে ঘাড়ে একটু আর কি, যেহেতু এত সুন্দর হাওয়া দিচ্ছে না, এসে আমাকে অনেকে বলেছিল এখানে খুব গরম টরম, কিন্তু এসে এবার মনটা আমার খুব খুশি, মানে খুশি খুশি লাগছে কি যে এত সুন্দর ঠান্ডা হাওয়া। এখন 4টে, চৌমুখের অবস্থা বেশ বাজেই অবস্থা হয়েছে, ঠিক আছে। 5 মিনিট 5টা বেজে গেছে না, ব্যাস এই যে এখন নামলাম, এবার যাই। হোটেল বুক করা আছে অবশ্য, যাই তারপরে ফ্রেশ হয়ে তারপরে করবো। কারেন্ট কোথায় চলে গেছে, ফুল হয়ে যাবে তো, লোড করতে পারছি না কিছু। হ্যাঁ প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া। হ্যাঁ না না হাওয়া, হ্যাঁ খুব হাওয়া, প্রচুর হাওয়া। দেখো হাওয়ায় ফোন টোন, তাই তেল বিক্রি করছে। এই যে রাস্তায় তেল বিক্রি করছে, সব নারকেলের সাথে তেল নেবে। এইখানেই হোটেলটা, তো আমি তো ভয়েস দিচ্ছি বলে বুঝতে পারছি এইখানেই আমাদের হোটেলটা স্টেশনের সামনে। আমি ভাবি কি এগুলো না সব মানে যে বিয়ারের বোতলগুলো, আমি হচ্ছে এগুলোতে কী বিক্রি করছে। তারপরে জিজ্ঞাসা করছি যে কী আছে, বলছে তেল আছে, হ্যাঁ নারকেলটা তেল। হ্যাঁ তো নেবো ভেবেছিলাম, আর নেওয়া হয়ে ওঠেনি। ব্যাস এইখানেই আমাদের হোটেলটা বুক করা রয়েছে, বলছি এবারে আজকে এখানেই রাখছি। আবার আগামীকাল আবার ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। এখানেই রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।